হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই যে বৃষ্টির দিন, বৃষ্টি হয়েছে। এই যে দেখেন, এই যে খাবার জন্য এসে বসে আছে। একবার খেয়েছে সকালে নাস্তা, আবারও খাবে। ওই যে মিনি ওখানে, এই যে টুনি এখানে। মিনি আর টুনি দুইজনই বসে আছে। আর ওদিকে বিছানার মধ্যে ঘুমাইতেছে জমজমি, ওরে না দেখাইলাম। এই যে মিনি, হ্যাঁ মিনি। আর ওই যে ওরিও মাথা বাড়াইতেছে, ওই যে আসতেছে, ওরিও খাবে। সবাই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক